বেশি শব্দ যদি হয় বিকট আওয়াজ, তো এই যে দেখেন এই মেশিনটা কিন্তু বিকট আওয়াজ হচ্ছে। তো এটা সমাধান করে আপনাদের দেখাবো। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু পুরোপুরি শিখতে পারবেন যে মেশিনের শব্দ হওয়ার সম্পূর্ণ সমাধান কী। তো যাদের এই ভিডিও দেখেও শব্দ না কমবে, তো আমার আরও দুটো ভিডিও দেওয়া আছে, সেইগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো এখন এই মেশিনে গুরুত্বপূর্ণ কী সমস্যার কারণে শব্দ আসছে এই যে দেখেন, সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আমি প্রথমে মেশিন এইভাবে রাখবো। তো যদি বিকট শব্দ হয় তাহলে প্রথমে কি করবেন, এই যে এইগুলো চেক করবেন। যদি এইগুলো এইভাবে নড়ে, অনেক সময় নতুন মেশিন কেনার পরে কিন্তু 2-4 মাস চালানোর পরে এইগুলো কিন্তু ঢিলা হয়ে যায়। তো এইগুলো যদি নড়ে তাহলে কিন্তু এইগুলো আমাদের ঠিক করে নিতে হবে। তো এইগুলো ঠিক করার জন্য আমাদের স্ক্রুড্রাইভার অথবা সিলাই রেঞ্চ, স্ক্রুড্রাইভার আর সিলাই রেঞ্চ এই দুটো হলেই হবে। তো আপনি যদি চান বিভিন্ন রকম ডালও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 14-15 নম্বর ডাল, এটা 10-11 ডাল। তো এই যে এইগুলো নড়ছে, এইগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা টাইট দিতে হবে। তা কীভাবে টাইট দিতে হবে, একটা একটা করে আমাদের টাইট দিতে হবে। তো এই যে দেখেন এটা কিন্তু অনেক নড়ছে। তো এটা হচ্ছে আমার 11 নম্বর ডাল। তো এই যে দেখেন এই চাকায় প্রথমে আমাদের এই চাকা ধরে এটা কিন্তু আগে লুজ করে নিতে হবে এই নাটটা। এই যে এই নাটটা লুজ করে নিয়ে, তো এই নাটটা লুজ করে নিয়ে আমরা স্ক্রুড্রাইভার, এই যে এই পাশে দেখেন আমাদের ঘাট আছে নাটের, এই ঘাটে বাঁধিয়ে প্রথমে আমরা এটা খুলে রাখবো। তো তারপরে আমরা দেখবো, এই দেখেন অনেক গজছে। তো এটা দেখেন এখানে কিন্তু নাটের ঘাট আছে, এখানে বাঁধিয়ে আমরা টাইট দিয়ে নেবো। একেবারে বেশি টাইট দিলে কিন্তু আবার জ্যাম হয়ে যাবে মেশিন। তো হালকা নড়বে, এইভাবে হালকা নড়বে। তো হালকা নড়বে, এইভাবে আমি টাইট দিয়েছি। তো এখন আমরা কী করবো, এই যে নাটটা আবার এখানে লাগিয়ে দেবো। প্রথমে আমরা হাত দিয়ে লাগিয়ে দিয়ে তারপরে এই যে আমাদের 11 নম্বর ডাল, এই যে চাকা এইভাবে ধরবো এক হাত দিয়ে, চাকা ধরে এটা কিন্তু কোলের দিকে এইভাবে দেবো। এই যে, তো এটা কিন্তু আমাদের টাইট হয়ে গিয়েছে। এই যে দেখেন এটা কিন্তু এখনও কিন্তু আমাদের শব্দ আছে। তো আমাদের কিন্তু এইগুলো ঠিক করতে হবে। তো এইগুলো কিন্তু আপনি সিলাই রেঞ্চ অথবা 14-15 ডাল দিয়ে ঠিক করতে পারেন। তো এটা 14 নম্বর ডালে বেশিরভাগই খাটে। তো প্রথমে আমরা এটা কিন্তু লুজ দিয়ে নিতে হবে প্রথম। এই যে এইভাবে লুজ, এই যে এই নাটটা আমরা লুজ দিলাম, দিয়ে স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে এখানে নাটের ঘাট আছে, এটা কিন্তু আমাদের সোজা দিকে পেঁচ দিয়ে দেখতে হবে। এই যে গজা বন্ধ হয়ে গেলে একেবারে টাইট দেবে না, তাহলে কিন্তু জাম হয়ে যাবে। তো হালকা, এই যে এটা হালকা একটু লুজ রেখে তারপরে আমরা এই নাটটা আবার টাইট দিয়ে দেবো। তো আমি এইগুলো এই যে ডাল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সিলাই রেঞ্চও করতে পারবেন। এই যে 14 নম্বর ডাল আমরা এটা হাতে রেখে টাইট দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমাদের কাজ শেষ। তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে এইটা গজছে, এইটা যদি গজে তাহলে আমরা প্রথমে কি করব, এই যে এইগুলো কিন্তু খুলে নেব। এই ববিনকে স্যাটেল আমরা এভাবে খুলে নেব। এই যে খুলে এক সাইডে রাখলাম। তো তারপরে আমরা কি করব, স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নাট আছে, এইটা আমরা লুজ দেবো এভাবে। তো লুজ দিয়ে এখানে স্ক্রুড্রাইভার বাঁধিয়ে এই যে হাত দিয়ে এটা ঠেলে দেবো, অথবা এখানে হাতুড়ি ব্যবহার করেও কিন্তু দিতে পারেন। তো হালকা একটু লুজ রাখবো, আপনার বেশি লুজ না, হালকা হালকা একটু লুজ রাখবো এখানে। তো লুজ রাখার পর এটা টাইট দিয়ে দেবো। তো এইটা যখন লুজ দিয়ে এটা ঠিক করবেন তখন কিন্তু আপনাদের এটা দেখতে হবে, এই যে এই মেজারমেন্টটা ঠিক আছে কিনা। এটা কিন্তু এই যে কেরিয়ালের সেটিং, এটা এই যে কেরিয়ালের মাথা, এখানে কিন্তু আমাদের 1.5 সুতো পরিমাণ সামনে বেরিয়ে থাকবে। ঠিক আছে, তো এই যে দেখেন এটা এখন ঠিক আছে।
তারপরে আমাদের কিন্তু এটা টাইট দিতে হবে। তো এটার জন্য কিন্তু আমাদের 14 নম্বর ডাল দিয়ে প্রথমে আমরা এই নাটের এই বল্টুটা লুজ দিয়ে নেব। এই যে নাটের এই বল্টুটা নিচের দিকে ঘুরিয়ে লুজ দিয়ে নিতাম। এই যে লুজ দিয়ে নেওয়ার পরে আমাদের কিন্তু আবার স্ক্রুড্রাইভার দিয়ে এই বল্টুটা হাত দিয়ে ধরে এইভাবে টাইট দিয়ে দেখতে হবে যে টাইট হয়েছে কিনা। তো এই যে দেখেন আমাদের এটা টাইট হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এটা আবার আমাদের টাইট দিয়ে দিতে হবে। তো আমরা এখন 14 নম্বর ডাল দিয়ে অথবা সিলাই চান্স দিয়ে এইভাবে উপরের দিকে আবার দিয়ে এই যে দিয়ে টাইট দিয়ে দেবো। যদি বেশি টাইট হয়ে যায় তাহলে কিন্তু মেশিন জাম হয়ে যাবে। এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। যদি বেশি টাইট হয়ে যায় আবার একটু লুজ দিয়ে দিতে পারেন এভাবে। সব কটা নড়িয়ে দেখবো। তো এইটা আমাদের একটু বেশি টাইট হয়ে গেছে, তো এটার জন্য আমাদের একটু জাম করছে। তো এটা আমরা আবার একটু লুজ করে দেব। এখানে এই যে দেখেন আমাদের কিন্তু এখন মেশিন ঠিক হয়ে গেছে। তো আমাদের যে শব্দ হচ্ছিল, তো এখন আমরা কি করব, সব জায়গায় আবার এইভাবে তেল দেব। মেশিনটা একটু দাঁত উঁচু হয়ে গেছে, এখান থেকে আমি একটু নিচে কেটে দিলাম। এই যে দেখেন এখন কিন্তু আমাদের মেশিন ঠিক হয়ে গেছে। তো আমরা কি করব, আমাদের কিন্তু এই স্যাটেল আবার লাগাতে হবে এখানে। তো এই যে কেরিয়ালটা হাতের বাম হাতে রেখে এইভাবে স্যাটেলটার ভিতরে লাগিয়ে দেবো। তো এখানে অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে। তো তারপরে এই যে ছুরি এখানে লাগিয়ে দেব। তো দেওয়ার পরে এই ক্লিপ আমরা এইভাবে তুলে দেব। এই যে দেখেন মেশিনে কিন্তু অনেক শব্দ হচ্ছিল, এটা কিন্তু এখন সমাধান হয়ে গেছে। তো যদি মেশিনে শব্দ হয় তাহলে এইভাবে আপনারা সমাধান করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন। তো সবসময় আমরা এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করি। তো ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।